নিজেই কিনা দেখি, নিজেই কিনা জামা এই যে ছিঁড়ে যাচ্ছে ভাই, কিনতে পারি আছি বুঝছো। তোমরা দেখেছি কর সংসার তো করো, সংসার করলে বুঝতে পারত তার প্রতি কত তোমাকে করুণা করতে হইতো জান হতো কিনা বলো। হাতে হাত মিলে চলে আসছিল, চাপড় মারা চলবে চলবে কি ওই হাতটা, ওই হাতে বুকে রেগে গেলে চোখ রাঙাতে পারো কিন্তু চাপড়ানো তো চলবে নি ভাই, তা হাত তো নষ্ট হয়ে যাবে। হাত হাতটা যে প্রতিশ্রুতি করা হাত, এই হাতটা দিয়ে ওকে চাপড়ানো চলবে, অন্যদের ব্যাপারে লড়াই গঙ্গা হেনা চলে হবে কিন্তু তাকে তো চাওড়ানো যাবে না যাবে বলো। এই যে সেগুলো সালা একটা গেঁচা কাঠ ঠিকছে যে সাইজের ঠাই করে হয়ে গেল সাইজের, এই যে ফুলে মরি নাহলে জাল নেই জেলে মরবে নি ভাত, সেনা কাজে গেছে মিষ্টি গিয়েছে বাটার সঙ্গে ভাত খাবে, এই সালা জাল নেই আনতে পারেনি ওনার ধরি যে গোল করে মারে ওই যাই খিদে বাবু জাল ধর ফুরি যে একটাও নেই যে মুড়িটা আমাকে ছট করে বেড়ে দিল, আমি তো আর খামার জালে খাচ্ছি আর তো খেতে পারিনি এখন রাত তো লেগে গেলে খেতে হয়, একটু অপেক্ষা করো খড়াটি জেল যোগী রাখো জানো এমন অবস্থায় আছে। তাই ওই যে বলি দাদু বাট আছে বলুন তো গোবিন্দের নাম করে বলি ঠাকুর আর কেন থাকি এই শয়ন অবস্থা যেন না ঘুম ভাঙে, দেখো দেখো এত বলে বলে শুইনি ভগবানকে তবু দেখো চারটা বাজেনি বারটা দিয়ে শুয়ে শুয়ে একটা দেড়টা হলো আর ঘুম ধরে গেল, দিয়ে কালকে রাত্রে খাইনি বলে কি বাবা ই করল রুটি হয়নি আর পান্তও নেই আর একবারই মুড়ি খেল, তাই ভালো দিয়ে একবারটা মুড়ি মুখে ফিকে ফিকে শুকনা গা খেয়া একবার চলে জল ঘর চারে খেয়ে গিয়ে ঘুমিয়েছি তাহলে রাত্রে জল আর সকাল গিয়ে ওই যে মুড়ি ওই দুটি বা আর বেশি খেতে পারি দিল অর্ধ খাওয়া আছে বলে কাটছিটা ওই তাড়াতাড়ি করে গিলে খেয়ে যে ভোলাটা আছে তাকে ঢেলে দিয়ে খেতে রইল বলে খা আমি আর খেতে পারব তুই খা এখন দেবে কেনা দেবে দিয়ে ভোলা তার খা দিয়ে না দিলে হেলে হেলে দেখে আমার মুখের দিকে খায় একটা পশুর কত জ্ঞান ভাবনা সে দেখছে যে আমি দু তিন খামার খাইনি আর খাইনি তার খাওয়া খাবার দামে ঢেলে দিনি সে জুখামল খেয়ে দাঁড়িয়ে ওর মুখে দিয়ে দেখে ঠেকবার খাটি দেখে ঠেকবার খাটি চিন্তা করো গৃহপালিত পশু একটা হ্যাঁ কথা বলতে পারে খাবো কি খাবো নি খাবো কি খাবো নি ভেবে ভেবে খেলো জান খেয়ে আবার আমার জামটা ধুয়ে নিয়ে দড়া গড়ায় রেখে দিয়ে আমি খাটের উপরে পাশেও মুখ দিয়ে তুলে রেখে দিয়ে আমি গেনি পুরো ঠাট হয়ে মোর পাঁচে পাঁচে ওই আরে বাবলা ছন না ঠিক করে বাজে মুখে ভেজে মরবে ভেজে মরবে তুই সরে যা বাজলে তোর খড়া হয়ে যাবি আল্লাহ লোক দেখে ঘাগাইতে পারবি নি বলছে সরে যে পণ যতক্ষণ আমি সেই মুড়া কটা চিননি ততক্ষণ দাদু বসেছিল পণটিকে বলে দাদু বলি চ তাহলে হয়ে যাবার তুমি ধরছে লাগা ওগুলা ফুলকা আমি একটা লাই করি